বন্ধুরা, যে আওয়াজটি আপনারা শুনলেন এটি ছিল আমাদের সৌরজগতের শক্তির উৎস সূর্যের প্রকৃত আওয়াজ। কিন্তু প্রশ্ন হলো, সূর্যের আওয়াজ এটা কি করে সম্ভব? সূর্যের আওয়াজ আমরা কখনোই শুনতে পারি না, যার সবচেয়ে বড় কারণ হলো সূর্য ও পৃথিবীর মাঝে থাকা বিস্তীর্ণ ভ্যাকিউম। আমরা প্রত্যেকেই জানি আওয়াজ প্রবাহের জন্য তার একটা মাধ্যমের দরকার হয়। সূর্য ও পৃথিবীর মাঝে থাকা বায়ুশূন্য স্থানটি তাই আওয়াজ পরিবহনে অক্ষম। তবে এই সূর্যের আওয়াজ আমাদের কাছে এলো কি করে? শুনে নিন তাহলে। আমরা যে শব্দটি শুনলাম তা আসলে সূর্যের বাইরের স্তর করোনার কম্পন। সোলার অ্যান্ড হিলোস্পেডিক অবজারভেটরি বা সোহো এই স্যাটেলাইটটি 20 বছর ধরে এই করোনার কম্পন উপর অধ্যয়ন করে এবং এই কম্পনের উপরে যে মুভমেন্ট ভাইব্রেশন তৈরি হয়, এই মুভমেন্ট ভাইব্রেশনটিকে সাউন্ডে কনভার্ট করে আমাদের সকলের সামনে নিয়ে আসে নাসা। তো চলুন এই সূর্যের শব্দটিকে আরেকটু ভালোভাবে শুনে নিন এবং খুব ভালো মতো বোঝার জন্য অবশ্যই হেডফোনের ব্যবহার করুন।